আসসালামু আলাইকুম। নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি, আপনাদের দোয়া। তো আজকে একটা রেসিপি নিয়েছি। রেসিপি বলতে আজকে আমি কারফুল দিয়ে আলু দিয়ে ভাজি করব। আজকে আমার ঘরে কোনো তরকারি নাই বা কোনো সবজি নেই, আঙ্গাইল লেবাটা আজকে কোনো কাজে যায় নাই। তো আমার আঙ্গাইল লেবাটা আজকে কোনো কাজে যায় নাই, তো আমার ঘরে কিছু নাই, আমার বাচ্চাগুলো খাইব কি? তার জন্য আমার এই রেসিপিটা দেখানি উদ্দেশ্য ওই আজকে কারফুল দিয়ে আলু দিয়ে ভাজিটা। তবে ভাই কী বলবো, ভাইয়েরা বোনেরা, মানে গরিবের সংসার, কিছু মতে খায় দিন কাটাই, আনলে খাই না আনলে না খাই। তাহলে চলেন ভাই, ওখানে আমি কিচেনে চলে যাই। তো আমি কড়াইটা বসায় দিয়েছি তেলটা, দিয়েছি একটা শুকনো মরিচ, আর দিয়ে দিব কয়েকটা পাঁচফোড়ন। কাঁচামরিচ, স্বাদ মতন লবণ, আধা চামচ ধনিয়া, আধা চামচ হলুদ। ভালো করে এটা আমি লাড়াচাড়া করে পুরো যে কাঠকুটটার আলুটা আমি খুললে লাগছিলাম সেটা এখন দিয়ে দিব। তো ভালো করে এটা আমি লাড়াচাড়া পুরো তো ঢাকনাটা দিয়ে দেবো, 5 মিনিট পরে আসতেছে। তা আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামায় ফেলবো। তা আমার ভাজিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ভাজি। এরকম করে আপনারা ভাজিয়ে খায়েন যারা অভাবের সংসার আমার লাগান। তা বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন ভিডিওটা এখন তো। আসসালামু আলাইকুম। কি কইতাম ভাইয়েরা বোনেরা, অভাবের সংসার হইলে মুখ দিয়ে কথা হয় না, আনলে খাই না আনলে না খাই, কয়বার কইতাম কথাটা ভাই। আজকে আমার আঙ্গাইলে বেটা কোনো মুখে যায় নাই, তার জন্য আমার এই রেসিপিটা দেখানি।